আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ও ভাইয়েরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আমার আজকের ভিডিও দেখতেই পাচ্ছেন, গ্রামে মাছ ধরে কীভাবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রজেক্টের মাছ, বড় মাছ ধরবেন, আজকে ছোটো মাছ ধরবে। তো কীভাবে ধরবে ছোটো মাছগুলো সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। আপনারা সবাই ভিডিওটা দেখবেন, দেশে ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আজকে অনুরোধ করব আপনারা অবশ্যই লাইক দিবেন ভিডিও দেখে। আমার কিন্তু আজকের ভিডিও অনেক অনেক ভালো লাগছে, তার জন্য ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো যারা আমার ভিডিও নতুন দেখছেন, আপনাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে যাবেন। যারা আমার ভিডিও সবসময় দেখতেছেন, আগে থেকে সাবস্ক্রাইব করে নিয়েছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।